আপনার শুকরটা কি ডাক দিয়েছে আপনি বুঝতে পারছেন না, তাহলে কি করে বুঝবেন যে আপনার শুকরটা ডাক দিয়েছে কিনা? আপনি যদি নতুন ফার্মার হয়ে থাকেন তাহলে তো বুঝতে খুবই অসুবিধা। আর অনেক পুরান ফার্মারও ঠিক করে বুঝতে পারে না শুকর ডাক দিয়েছে কিনা। আমার আশেপাশের অনেকের এরকম হয়েছে। তো যদি আপনারা ঠিক করে বুঝতে না পারেন তাহলে পুরো ভিডিওটা দেখুন, আপনাদেরকে দেখিয়ে দেবো শুকর কি করে ডাক দেয়, কি বুঝবেন আপনারা একদম 100% পারফেক্ট উপায় যেটা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি কথা বলবো যে বিষয়টা শুকর যারা নতুন ফার্ম করছেন তাদেরকে নিয়ে। শুকর যদি ডাক দেয়, অনেকেই বলে খাওয়া খাদ্যে একটা পার্থক্য আসে, কিন্তু খাওয়া খাদ্যের মধ্যে কোনো পার্থক্য আমি বুঝি না, কারণ আমার শুকরগুলো সবসময় ভালো খায়। তো ডাক আসলেও খাই, না আসলেও খাই। তো আমার এই দুটা শুকর দেখতে পাচ্ছেন, এই দুটার নতুন করে ডাক এসেছে, গত 2 দিন হয়েছে। তো দেখুন কিভাবে বোঝা যায়। যখন শুকরের ডাক আসবে তখন আপনি পিঠে ধরে, যখন আপনার শুকরের ডাক যদি না থাকে এভাবে যদি চাপা দেন তাহলে দেখবেন শুকরগুলা সরে যাবে। কিন্তু যখন পারফেক্ট পিওর ডাক আসবে তখন আপনার শুকরগুলা এইভাবে যখন পিঠে ধরে যতই ঠেলা দেবেন, চাপা দেবেন, জায়গা থেকে একদম লড়বে না, কারণ এটা ক্রসিংয়ের জন্য, মিটিংয়ের জন্য তৈরি। তো বুঝবেন যে আপনার শুকরের ডাক এসেছে। আর এটা বোঝার আগে আপনি বুঝবেন কী করে ডাক এসেছে, শুকরের যে জনাঙ্গটা ওটা ফুলে বড় হয়ে যাবে, নর্মাল থেকে ফুলে অতিরিক্ত বড় হয়ে যাবে, মোটা হয়ে যাবে, আর একটু পিঙ্ক কালার, গোলাপি কালারের মতো হবে। এটা দেখে আপনারা বুঝবেন। তারপর এটা দেখে বোঝার পর আপনি এইটা করে নেবেন, এইভাবে চাপ দেবেন পিঠের উপর, তাহলে আপনার শুকরটা একদম ডাক এসেছে কিনা বুঝবেন। আমার এই যে শুকরটা দেখছেন এটাকে আমি আগে ধরতেই পারতাম না, এখন দেখুন জোরে চাপা দিলেও শুকরটা জায়গা থেকে নড়ে না। এটাকে আমি আগে ছুঁতেই পারতাম না, এটা দূরে ভেঙে যেত, কিন্তু এখন ডাক আসার ফলে এটারে দেখুন এই চাপা দিয়ে ধরে রেখেছি, তারপরে এটা জায়গা থেকে নড়ছে না। এটা যদি করে আপনি শুকরকে ক্রসিংয়ের জন্য অন্য বেটা শুকরের কাছে নিয়ে যান, তখন আপনার শুকরটা ডাক ধরাতে পারবেন যে 100% শিওর। না হয় কি হয়, অনেকে, আমার আগে যখন একটা বেটা শুকর ছিল তখন আমার আশেপাশে গ্রামের অনেকে শুকর নিয়ে আসতো আমার কাছে ডাক ধরানোর জন্য, কিন্তু তাদের শুকরগুলা ডাক এসেছে ওনারা বলতো, কিন্তু আমি দেখিনি ডাক হচ্ছে বলে বুঝিনি। ওনারা শুধু জনাঙ্গটা একটু ফুলা আর পিঙ্ক কালারের দেখেই নাকি ওনারা বুঝতে পেরেছে যে ডাক এসেছে, কিন্তু আমি এভাবে চাপা দিয়ে ধরে ওই শুকরগুলাকে দেখেছিলাম, ওই শুকরগুলা একদম জায়গা থেকে নড়ে যেত। তো যার কারণে আমার বেটা যে শুকরটা ছিল ওটার দ্বারা ডাক ধরানো হয়নি, কারণ এভাবে উপরে উঠতে গেলে শুকর ডাক ধরানোর জন্য শুকরটা সরে যাচ্ছিল, যে শুকর বেটিগুলো নিয়ে আসতো। কিন্তু আমার এগুলো দেখুন 100% ডাক এসেছে বোঝা যাচ্ছে, তাই এগুলোকে এইভাবে চাপ দিলে বোঝা যায় যে এগুলা ডাক এসেছে, এগুলা লড়বে না জায়গা থেকে। তো এইভাবে আপনারা বুঝতে পারবেন শুকরের ডাক 100% এসেছে কিনা। আর ডাক আসার পর প্রথম যে ডাকটা আসবে, প্রথম ডাকে আপনারা শুকরকে ডাক ধরাবেন না, দ্বিতীয় ডাকেও ধরাবেন না, তৃতীয়বার যদি আপনার শুকর নতুন হয় তাহলে তৃতীয়বার আপনি শুকরকে ডাক ধরাবেন, তাহলে বাচ্চার কোয়ালিটি ভালো হবে, গ্রোথ ভালো হবে এবং বাচ্চার কোয়ান্টিটিটাও বেশি হবে। কম বয়সে যেমন আমরা মেয়েদেরকে বিয়ে দিই না, তেমন কম বয়সে শুকরদেরকেও আপনারা প্রেগনেন্ট করাবেন না। 3 বারের মাথায় যখন 3 বার ডাক দেবে আপনার নতুন শুকর হলে, তখন মিটিং করাবেন। যেমন আমার এই শুকরগুলা দেখুন ডাক এসেছে এই প্রথমবার, আমি এখন ডাক করাবো না এদেরকে, দ্বিতীয়বারও করাবো না, তৃতীয়বার যখন হবে তখন করাবো। দ্বিতীয়বার যখন হবে তখনও করানো যায়, প্রথমবার করানো একদমই উচিত না, দ্বিতীয়বার করানো যায়। তো একবার ডাক আসার পর 10-15 দিনের মাথায় বা 20-25 দিনের মাথায়, শুকরের উপর ডিপেন্ড করে, 15 থেকে 20-25 দিনের মাথায় আবার ডাক আসবে। তো আপনারা খেয়াল রাখবেন দ্বিতীয়বার অথবা তৃতীয়বার ডাক করাবেন, তৃতীয়বার করালে সবচেয়ে ভালো। তো দ্বিতীয়বার করালেও চলে, কিন্তু ভুলেও প্রথমবার করাবেন না, তাহলে বাচ্চা খুবই কম পরিমাণ দেবে। আর খাওয়া দাওয়াটা একটু ঠিক করে দিলে আপনারা বাচ্চা কোয়ান্টিটি বেশি হয়, হেলদি হয়, গ্রোথ ভালো হয়। এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন আপনারা। আর আমার এরপরের ভিডিওটা আপনারা দেখবেন পিগ ফিডের উপর। আমি পিগ ফিড নিয়ে অনেক ঘাটাঘাটি করেছি, কয়েকজন বলেছিল পিগ ফিড নিয়ে। তো আপনারা পিগ ফিডের ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর একটা জিনিস দেখাচ্ছি, যে জনাঙ্গটার কথা বলেছিলাম, এই দেখুন
শুকরের জনাঙ্গটা ফুলে বড় হয়ে গেছে, যেটা আগে একদম নর্মাল ছিল, এখন দেখতে পাচ্ছেন ফুলে বড় হয়ে গেছে, মোটা হয়ে আছে এই শুকরটার। এবং এই শুকরটাকেও দেখাচ্ছি, দেখবেন দেখুন এটা ফুলে বড় হয়ে গেছে এবং একটু পিঙ্ক কালারের মতো হয়ে এসেছে। তো এইভাবেই আপনারা বুঝতে পারবেন শুকরের ডাক এসেছে কিনা একদম পারফেক্ট ভাবে। এছাড়া অন্য কোনো উপায় যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পরে আরেকদিন সবাইকে জানিয়ে দেব সেই বিষয়টাও। তো আমি যে বিষয়গুলো দেখে বুঝি এই বিষয়গুলাই। আর পিগফিডের উপর যে ভিডিওটা আসতে চলেছে সেটা নিয়ে অনেক রিসার্চ করেছি ত্রিপুরাতে। পিগফিড মানেই একটা ঝামেলা, শুকরকে কি খাওয়াবো সে বিষয় নিয়ে একটা ঝামেলা চলে আমার মধ্যে এবং সবার মধ্যেই। নতুন ফার্ম যারা করে তারা তো আরও বেশি অসুবিধার মধ্যে থাকে। তবে আপনারা যদি পিগফিডের উপর পরের ভিডিওটা দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এই সমস্ত ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে।